हेलो डियर स्टूडेंट्स, वेलकम टू केएसएम ट्यूटोरियल। आम आज दशम श्रेणी माध्यमिक जामिति बहीर प्रथम अध्याय जामिति रे साधुसर अनुशयनी 10 नंबर 11 रु नंबर 13 जाए आलोचना करिबा। देखो नंबर 11 क्वेश्चन टा कौन कही ना, प्रमाण करो जे एक त्रिभुज बाहू मानकर मध्यबिंदुर संयोजक रेखाखंड मानक द्वारा त्रिभुज टी जो चारोटी त्रिभुज परिणत हुए से सर्वसम। फास्ट प्रमाण करवा जो चार त्रिभुज परिणत हुए से प्रत्येक कौन हे सर्वसम हे। तापर सेकेंड प्रमाण कौन कही प्रत्येक मूल त्रिभुज सह सदृश, तार मैंने जो चार्ट त्रिभुज उत्पन्न होगा से मूल त्रिभुज सहित कौन सदृश हे। तापर कौन कर पुनश्च आ गए कही तीन टा दीटा प्रमाण है पुनश्च प्रमाण कर जो उत्पन्न होता प्रत्येक त्रिभुज क्षेत्रफल मूल त्रिभुज क्षेत्रफल एक चतुर्थांश। तो देख त्रिभुज ए बी सी ए बी रेखाखंड मध्यबिंदु संयोग किए पी ए बी रेखाखंड मध्यबिंदु किए पी तेज ये मध्यबिंदु संयोजक रेखाखंड पी से देख बी सी रिए बी सी रोचे कौन बी सी मध्यबिंदु क्यू से एसी मध्यबिंदु किए एसी मध्यबिंदु हूँ आर। तो यमान रेखाखंड ये संयोजक रेखाखंड तो मैंने कौन पी क्यू आउ क्यू आर आउ पी आर को जग करदे कौन रेखाखंड है पी क्यू गोटे रेखाखंड क्यू आर गोटे रेखाखंड पी आर गोटे रेखाखंड जग करदेलापर जो चारोट त्रिभुज परिणत होगा देख ये गोटे ये गोटे चार्ट त्रिभुज परिणत होगा ना ये चार्ट त्रिभुज कौन ना प्रत्येक सर्वसम। यहाँ फास्ट प्रमाण करवा सेकेंड प्रमाण कौन करवा ना ये प्रत्येक त्रिभुज मूल त्रिभुज सहित कौन ना सदृश मानते त्रिभुज ए पी आर सदृश क्या सहित हम त्रिभुज ए बी सी मूल त्रिभुज किए त्रिभुज ए बी सी से त्रिभुज पी बी क्यू ए त्रिभुज टा सदृश हम त्रिभुज ए बी सी से त्रिभुज पी क्यू आर सदृश क्या सहित हम त्रिभुज ए बी सी से क्यू आर सी त्रिभुज सदृश हम क्या सहित ना ए बी सी सहित सदृश हम। तो देख दत्तरे लिखब त्रिभुज ए बी सी ए बी है आ गोटे देख है कौन कही दीटा कहली तीन नंबर प्रमाण टा कौन कही पुनश्च कौन कही प्रमाण कर जो उत्पन्न होता प्रत्येक त्रिभुज क्षेत्रफल मूल त्रिभुज क्षेत्रफल एक चतुर्थांश। तमें देख प्रत्येक त्रिभुज मानते त्रिभुज ए पी आर त्रिभुज बी पी क्यू त्रिभुज पी क्यू आर त्रिभुज क्यू आर सी क्षेत्रफल कौन कि प्रत्येक त्रिभुज क्षेत्रफल मूल त्रिभुज क्षेत्रफल एक चतुर्थांश मानते 1/4। तमें ए पी त्रिभुज ए पी आर क्षेत्रफल त्रिभुज बी पी क्यू आर क्षेत्रफल त्रिभुज पी क्यू आर क्षेत्रफल त्रिभुज क्यू आर सी क्षेत्रफल सामान कौन ना 1/4 इंटु त्रिभुज ए बी सी क्षेत्रफल बुझीगला। ये तीन टा प्रमाण करवा फास्ट प्रमाण टा कौन करवा ना प्रत्येक त्रिभुज सहित प्रत्येक त्रिभुज सदृश हे मानते सर्वसम हे सरी त्रिभुज ए पी आर सर्वसम त्रिभुज बी पी क्यू हम त्रिभुज पी क्यू आर सर्वसम त्रिभुज प्रत्येक त्रिभुज निज निज सहित कौन हे सर्वसम हे। सेकेंड प्रमाण टा कौन करवा ना मूल त्रिभुज सहित सदृश मानते ए पी आर आउ बी पी क्यू पी क्यू आर क्यू आर सी त्रिभुज एम कौन ना त्रिभुज ए बी सहित प्रत्येक सदृश हे। तापर तीन नंबर प्रमाण कौन करवा ना त्रिभुज ए पी आर क्षेत्रफल त्रिभुज बी पी क्यू क्षेत्रफल त्रिभुज पी क्यू आर क्षेत्रफल त्रिभुज क्यू आर सी क्षेत्रफल त्रिभुज ए बी सी क्षेत्रफल के एक चतुर्थांश मानते 1/4 इंटु त्रिभुज ए बी सी क्षेत्रफल। देख दत्तरे लिखिदेव कौन त्रिभुज ए बी सी ए बी रेखाखंड बी सी रेखाखंड और ए सी ए सी रेखाखंड मध्यबिंदु किए पी क्यू आर प्रामाण्य आम कौन करवा जो कहली मुझ तीन टा त्रिभुज ए पी आर सर्वसम त्रिभुज बी पी क्यू सर्वसम त्रिभुज सी सी क्यू आर सर्वसम त्रिभुज पी क्यू आर सर्वसम तार मैंने प्रत्येक त्रिभुज निज निज सहित कौन सर्वसम हे मैंने त्रिभुज ए पी आर सर्वसम त्रिभुज बी पी क्यू सर्वसम त्रिभुज पी क्यू आर सर्वसम त्रिभुज क्यू आर सी बुझीगला बा सी क्यू आर। आउ गोटे त्रिभुजा कौन करवा ना पुनश्च प्रमाण उत्पन्न प्रत्येक त्रिभुज क्षेत्रफल कही प्रत्येक त्रिभुज क्षेत्रफल मूल त्रिभुज क्षेत्रफल एक चतुर्थांश। तमें देख त्रिभुज ए पी आर क्षेत्रफल सामान त्रिभुज बी पी क्यू क्षेत्रफल सामान त्रिभुज पी क्यू आर क्षेत्रफल सामान त्रिभुज क्यू आर सी क्षेत्रफल सामान के 1/4 इंटु त्रिभुज ए बी सी क्षेत्रफल मानते मूल त्रिभुज एक चतुर्थांश ना ना। तो देख त्रिभुज ए लिखीदी देख सेमती देख एटा लिखिदी एटा त्रिभुज पी क्यू सर्वसम त्रिभुज बी पी क्यू सर्वसम त्रिभुज सी क्यू आर सर्वसम त्रिभुज पी क्यू आर पुणी सदृश वाला लिखी चार जगह तो त्रिभुज सदृश क्या क्या सहित सदृश हम ना त्रिभुज ए बी सी सहित सदृश हम मैंने प्रत्येक त्रिभुज त्रिभुज ए बी सी सहित सदृश हे। आउ कौन ना क्षेत्रफल
ପିଠିରେ ଲେଖାଇ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର କ୍ଷେତ୍ରଫଳ ସମାନ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ର କ୍ଷେତ୍ରଫଳ ସମାନ ତ୍ରିଭୁଜ ସି କ୍ୟୁ ଆର କ୍ଷେତ୍ରଫଳ ସମାନ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର କ୍ଷେତ୍ରଫଳ ସମାନ 1/4 ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି ର କ୍ଷେତ୍ରଫଳ ଦେଖ ପ୍ରମାଣ କରିବା ହେଲା ଦେଖ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି ର ହେଲା ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି ର ଦେଖ ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ ପି ତା ମାନେ ଆମେ ଲେଖିପାରିବା ଯଦି ଏ ବି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ ପି ହେଲା ତ ଏ ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ ଆର ତ ଗୋଟେ ମୁଁ ଉପପାଦ୍ୟ 2 ଏ କହିଥିଲି ଗୋଟେ ପ୍ରମାଣ ଉପପାଦ୍ୟ 2 ରେ କ'ଣ ଥିଲା ନା ଗୋଟେ ତ୍ରିଭୁଜର ଦୁଇ ବାହୁ ସମାନୁପାତରେ ଅନ୍ତର୍ବିଭାଜନ କରୁଥିବା ରେଖା ଉକ୍ତ ତ୍ରିଭୁଜ ଉକ୍ତ ତ୍ରିଭୁଜର କ'ଣ ତୃତୀୟ ବାହୁ ସହିତ ସମାନ୍ତର ତା ମାନେ ଦେଖ ଏ ବି ବାହୁର ମଧ୍ୟବିନ୍ଦୁ ପି ଏ ସି ର ବାହୁର ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ ଆର ତା ମାନେ ଆମେ କହିପାରିବା ଏଇ ଯେ ପି କ୍ୟୁଟା ବି ସି ସହିତ କ'ଣ ହବ ସମାନ୍ତର ହବ ଏଟା ଉପପାଦ୍ୟ 2 ରେ ଥିଲା ଦେଖ ସେଟା ଲେଖିଛି ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି ରେ ଏ ବି ରେଖାଖଣ୍ଡର ମଧ୍ୟବିନ୍ଦୁ ପି ଏ ସି ରେଖାଖଣ୍ଡର ମଧ୍ୟବିନ୍ଦୁ ବାର ଅତଏବ ପି ଆର ରେଖାଖଣ୍ଡ ସମାନ୍ତର ବି ସି ସମାନ୍ତର ହେଲା ତା ମାନେ ଆମେ କ'ଣ ପି ଆର ସମାନ୍ତର ବି କ୍ୟୁ ଦେଖ ବି ସି ଯଦି ସମାନ୍ତର ହେଲା ଆମେ ଲେଖିପାରିବା ନା ଦେଖ ପି ଆର ସମାନ୍ତର ବି ସି ତା ମାନେ ଆମେ ଲେଖିପାରିବା ପି ଆର ସମାନ୍ତର ବି କ୍ୟୁ ଲେଖି ହେବ ନା ନାହିଁ ଲେଖି ହେବ ତ ଦେଖ ସେ ଲେଖିଦେଲି ପି ଆର ସମାନ୍ତର ବି କ୍ୟୁ ଯଦି ପି ଆର ସହିତ ଯଦି ସମାନ୍ତର ହେଲା ବି ସି ତେବେ ପି ଆର ସମାନ୍ତର ବି କ୍ୟୁ ହେବ କାରଣ ବି ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ ଅଛି କ୍ୟୁ ଅଛି ତା ମାନେ ପି ଆର ସମାନ୍ତର ବି କ୍ୟୁ ସହିତ ବି କରିପାରିବା ବା ପି ଆର ସମାନ୍ତର କ୍ୟୁ ସି କରିବା କିନ୍ତୁ ଆମେ ବି କ୍ୟୁ ଦରକାର ତେଣୁ ପି ଆର ସହିତ ସମାନ୍ତର କ'ଣ ହେବ ବି କ୍ୟୁ କରିଦେଲି ସେମିତି ଦେଖ ହେଲା ପି ପି ଆର ଯେମିତି ଏ ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ ଏ ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ ହେଉଛି ଆର ହେଲା ତ ଦେଖ ତାମାନେ ବି ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ ବି ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ କ୍ୟୁ ଏ ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ ଆର ବି ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ ତା ମାନେ ଦେଖ କ୍ୟୁ ଆର ଟା ସମାନ୍ତର ଏ ବି ହେବ ନା ନାହିଁ କୁହ ହେବ ସମାନ୍ତର ମାନେ କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର ହେଲା ଏ ବି ବୁଝି ହଉଛି ସମାନ୍ତର ହେଲା ଏ ବି ତା ମାନେ ଆମେ ଲେଖିପାରିବା କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର ବିପି ଲେଖିବା ଯଦି କ୍ୟୁ ଆର ଟା ସମାନ୍ତର ଏ ବି ସହିତ ହବ ତାମାନେ କ୍ୟୁ ଆର ଟା ସମାନ୍ତର କା ସହିତ ବିପି ସହିତ ବି ହବ ହେଲା ତ ଦେଖ ସେ ଲେଖିଦେଲି ଏ ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ ଏ ସି ର ମଧ୍ୟ ଏ ସି ରେଖାଖଣ୍ଡର ମଧ୍ୟବିନ୍ଦୁ ହେଉଛି ଆର ଏବଂ ବି ସି ରେଖାଖଣ୍ଡର ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ କ୍ୟୁ ବୁଝିହେଲା ତ ଆମେ ଲେଖିପାରିବା କ'ଣ ନା କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର ଏ ବି ତା ମାନେ ଇମ୍ପ୍ଲିସିଟ କ'ଣ କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର ଏ ବି ଜାଗାରେ ଆମେ କ'ଣ ଲେଖିପାରିବା ଏ ବି ଜାଗାରେ ଆମେ ବିପି ବି ଲେଖିପାରିବା ଏପି ବି ଲେଖିବା କିନ୍ତୁ ଆମର ଯେହେତୁ ଆମେ ସେଟା କ'ଣ ବି ପି କ୍ୟୁ ତ୍ରିଭୁଜଟା କରୁଛେ ତେବେ ଦେଖ କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର ଆମେ କ'ଣ ଲେଖିବା ଏ ବି ଲେଖ ଏ କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର ଏ ବି ହେଲା କାରଣ କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର କା ସହିତ ଏ ବି ସହିତ ହେଲା ତ ଦେଖ କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର ବିପି ହେବ ନା ନାହିଁ ହଁ ଲେଖି ହେବ କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର ବିପି ବୁଝି ହଉଛି ତା ମାନେ ଦେଖ ଆମେ ତା ମାନେ ବି ପି କ୍ୟୁ ଆର ଚିତ୍ରଟାକୁ ଲକ୍ଷ୍ୟ କର ବି ପି କ୍ୟୁ ଆର ହେଲା ବି ପି କ୍ୟୁ ଆର ଚିତ୍ରଟାକୁ ଲକ୍ଷ୍ୟ କଲେ କ'ଣ ହବ ବି ପି କ୍ୟୁ ଆର ହେଉଛି ଏକ ସାମାନ୍ତରିକ ଚିତ୍ର ବୁଝିହେଲା ଯେ କ'ଣ ପାଇଁ ନା ବି ପି ଆର ଆଉ ବି କ୍ୟୁ ଦେଖ ଚିତ୍ରଟା ଆଉଥରେ ମୁଁ କରିଦେଉଛି ଦେଖ ଏଠି ହେଲା ତ ଏ ବି ସି ହେଲା ତାର ମଧ୍ୟବିନ୍ଦୁ ଥିଲା କ'ଣ ନା ପି ଥିଲା ତାର ମଧ୍ୟବିନ୍ଦୁ କ'ଣ ଥିଲା ଆର ଥିଲା ତାର ମଧ୍ୟବିନ୍ଦୁ କ'ଣ ଥିଲା କ୍ୟୁ ଥିଲା ଯୋଗ କରିଦେବା ହେଲା ତ ଦେଖ ଆମେ ବି ପି କ୍ୟୁ ଦେଖ ବି ସରି ପି ବି କ୍ୟୁ ପି ବି କ୍ୟୁ ଆର ହେଲା ଏଇଟା ଏଇ ଚିତ୍ରଟା ଏଇ ଯୋଗୁଁ ଲକ୍ଷ୍ୟ କର ହେଲା ଏଇ ଚିତ୍ର ଇଏ ଗୋଟେ ସାମାନ୍ତରିକ ଚିତ୍ର କ'ଣ ପାଇଁ ଦେଖ ଆମେ ଫାର୍ଷ୍ଟ ପ୍ରମାଣରେ କ'ଣ କରିଥିଲେ ନା ପି ଆର ସମାନ୍ତର ବି କ୍ୟୁ ଏ ପି ଆର ଟା ସମାନ୍ତର କାହା ସହିତ କରିଥିଲେ ବି କ୍ୟୁ ସହିତ କରିଥିଲେ ସେଟା ଫାର୍ଷ୍ଟ କହିଥିଲି ପ୍ରମାଣ ଯେ ଯୋଉଟାରେ ଆମର କ'ଣ ମଧ୍ୟବିନ୍ଦୁ ଥିଲା କାହାର ନା ଏପି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ ଥିଲା ଆମେ ଏପି ର ଏବି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ ଥିଲା ପି ପି ଥିଲା ସେମିତି ଏସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ କିଏ ଥିଲା କି ଆର ଥିଲା ତା ମାନେ ଆମେ ଲେଖିଥିଲେ ପି ଆର ସମାନ୍ତର ବି ସି କ'ଣ ପାଇଁ ନା ଉପପାଦ୍ୟ 2 ଅନୁସାରେ ଯଦି ପି ଆର ଟା ସମାନ୍ତର ହେଲା ବି ସି ସହିତ ଆମେ ଲେଖିପାରିବା ପି ଆର ଟା ସମାନ୍ତର ବି କ୍ୟୁ ସହିତ ହବ ନା ନାହିଁ ତା ମାନେ ଦେଖ ହେଲା ହେବ ତାହେଲେ ପି କି ଆର ସମାନ୍ତର ବି କ୍ୟୁଟା ଏଟା ଫାର୍ଷ୍ଟ କରିଥିଲେ ତାପରେ ଦେଖ ଏସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ ଆର କରିଥିଲେ ତାପରେ ଦେଖ ବି ସି ର ମଧ୍ୟବିନ୍ଦୁ କ'ଣ କରିଥିଲେ କ୍ୟୁ କରିଥିଲେ ତାର ମାନେ କ୍ୟୁ ଆରଟା ସମାନ୍ତର ହବ କାହା ସହିତ ଏ ବି ସହିତ ସମାନ୍ତର ହବ କ'ଣ ପାଇଁ ନା ଉପପାଦ୍ୟ 2 ଅନୁସାରେ ତା ମାନେ କ୍ୟୁ ଆରଟା ସମାନ ଯଦି ଏ ବି ସହିତ ହେଲା ତା ମାନେ କ୍ୟୁ ଆର ସମାନ୍ତର ପି ବି ସହିତ ହବ ନା ନାହିଁ ହବ ତ ଦେଖ ଏ ତମେ ଦେଖ ଯଦି ଇଏ ସମାନ୍ତର ହେଲା ତାର ସହିତ ଇଏ ସମାନ୍ତର ହେଲା ତାର ସହିତ ତା ମାନେ ପି ବି କ୍ୟୁ ଆର ଗୋଟେ କ'ଣ ସାମାନ୍ତରିକ ଚିତ୍ର ହବ କି ନାହିଁ ସାମାନ୍ତରିକ ଚିତ୍ର ହବ କି ପାଇଁ ନା ଇଏ ପ୍ରତ୍ୟେକ ବାହୁ ସମାନ ଚିତ୍ରର କ'ଣ ବିପରୀତ ବାହୁ ଗୁଡ଼ା ପରସ୍ପର ସହିତ ସମାନ୍ତର ଦେଖ ପି ବି ପି ବି କ୍ୟୁ ଆର ଏକ ସାମାନ୍ତରିକ ଚିତ୍ର କ'ଣ ପାଇଁ ନା ଯେହେତୁ ଦେଖ ପି ଆର ସମାନ ବି କ୍ୟୁ ଫାର୍ଷ୍ଟ କରିଛେ ଆମେ ପ୍ରମାଣ କରିଛେ ଦେଖ ତାପରେ କ୍ୟୁ ଆର ସହିତ ବି ପି ବି ଟା କରିଛେ ସେକେଣ୍ଡରେ ତ ଇଏ ଦେଖ ପ୍ରମାଣିତ ହେଇଗଲା ତା ମାନେ ଇଏ ଆମର ପି ବି କ୍ୟୁ ଆର ଏକ ସାମାନ୍ତରିକ ଚିତ୍ର ବୁଝିହେଲା ନା ନାହିଁ ତ ଦେଖ ତ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ହେଲା ଦେଖ ତାର ମାନେ ଦେଖ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ବି ପି କ୍ୟୁ ନା ଏଇ ହେଲା ତା ମାନେ ବି ପି କ୍ୟୁ ତ୍ରିଭୁଜ କାହା ସହିତ ସର୍ବସମ ହବ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ସହିତ ସର୍ବସମ ପି କ୍ୟୁ ଆର ସହିତ ସର୍ବସମ କାରଣ କ'ଣ ସାମାନ୍ତରିକ କ'ଣ କ'ଣଟା ଗୋଟିଏ କର୍ଣ୍ଣ ସାମାନ୍ତରିକ ଚିତ୍ରର କର୍ଣ୍ଣ ଦୁଇ ଗୋଟେ କର୍ଣ୍ଣ କ'ଣ କରେ ଦୁଇଟାକୁ ସମ କ୍ଷେତ୍ରଫଳ ବିଶିଷ୍ଟ ତ୍ରିଭୁଜରେ ପରିଣତ କରେ ତା ମାନେ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ଯାହା ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ତାହା ବୁଝିହେଲା ତେଣୁ ବି ପି କ୍ୟୁ ବା ବି ପି କ୍ୟୁ ତ୍ରିଭୁଜ ଆଉ ପି କ୍ୟୁ ଆର ତ୍ରିଭୁଜ କ'ଣ ହେବେ ସର୍ବସମ ହେବେ ବୁଝିହେଲା ସାମାନ୍ତ ଚିତ୍ରର ଗୋଟିଏ କର୍ଣ୍ଣ ଦୁଇଟା ସମ କ୍ଷେତ୍ରଫଳ ବିଶିଷ୍ଟ ତ୍ରିଭୁଜରେ
ପରିଣତ କରେ ଆମେ ଜାଣିଛେ। ତ ଆମେ ତା ମାନେ ବି ପି କ୍ୟୁ ସର୍ବସମ ହେଲା କ'ଣ ନା ପି କ୍ୟୁ ଆର ସର୍ବସମ ହେଲା, ଏଇଟାକୁ ସମୀକରଣ ୱାନ୍ ଦେଇଦେବ। ତାପରେ ଆଉ ଲେଖିଦେବ ଠିକ ସେହିପରି ଭାବରେ ପ୍ରମାଣ କରାଯାଇପାରେ ଯେ ପି କ୍ୟୁ ଆର ସର୍ବସମ ସି କ୍ୟୁ ଆର, ଆଉ ପ୍ରମାଣ କିଛି ଦରକାର ନାହିଁ, ଗୋଟେ ପ୍ରମାଣ ହେଇଗଲା। ତାପରେ ଲେଖିଦେବ ଠିକ ସେହିପରି ଭାବରେ ପ୍ରମାଣ କରାଯାଇପାରେ ଯେ ପି କ୍ୟୁ ଆର ସର୍ବସମ ସି କ୍ୟୁ ଆର, ଏଇଟାକୁ ସମୀକରଣ ଟୁ ଦେଇଦେବ। ସେମିତି ଦେଖ ଏ ପି ଆର ସହିତ ସର୍ବସମ ହବ କିଏ ପି କ୍ୟୁ ଆର ହେଲା, ପି କ୍ୟୁ ଆର ଏଇ ତ୍ରିଭୁଜଟା ସେମିତି। ଯଦି ଇଏ ତା ସହିତ ସର୍ବସମ ହେଲା, ପୁଣି ଇଏ ତା ସହିତ ସର୍ବସମ, ସେପଟେ ଡାଇରେକ୍ଟ ଲେଖିଦେବ ଠିକ ସେହିପରି ଭାବରେ ପ୍ରମାଣ କରାଯାଇପାରେ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ସି କ୍ୟୁ ଆର ସମୀକରଣ ଟୁ କରିଦେବ। ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ହେଲା, ଏ ପି ଆର ଏଇ ତ୍ରିଭୁଜଟା ହେଲା ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ସହିତ, ଏଟାକୁ ସମୀକରଣ ଥ୍ରୀ ଦେଇଦେବ। ଦେଖ ସମୀକରଣ ୱାନ୍ ଟୁ ଓ ଥ୍ରୀ ରୁ ପାଇବା ଯେ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ, ଦେଖ ସବୁ ସମସ୍ତଙ୍କ ସହିତ ସର୍ବସମ ଫାର୍ଷ୍ଟ ସମୀକରଣଟା କ'ଣ ବି ପି କ୍ୟୁ ସହିତ ସର୍ବସମ ହେଲା ପି କ୍ୟୁ ଆର, ସେମିତି ଦେଖ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସର୍ବସମ ହେଲା ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର, ସେମିତି ଦେଖ ସମୀକରଣ ଥ୍ରୀ ଟାରେ ଦେଖ ଏ ପି ଆର ସର୍ବସମ ହେଲା ପି କ୍ୟୁ ଆର, ସମୀକରଣ ଟୁ ଟାରେ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ସି କ୍ୟୁ ଆର। ତା ମାନେ ଦେଖ ଆମେ ଲେଖିପାରିବା ସମୀକରଣ ୱାନ୍ ଟୁ ଥ୍ରୀ ରୁ କିଣି ଲେଖିପାରିବା ନା ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ସି କ୍ୟୁ ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ପ୍ରମାଣିତ, ଫାର୍ଷ୍ଟ ପ୍ରମାଣିତ ହେଇଗଲା। ଦେଖ ସେକେଣ୍ଡଟା, ସେକେଣ୍ଡର ପ୍ରମାଣରେ କ'ଣ କରିଥିଲା ନା ପ୍ରତ୍ୟେକ ତ୍ରିଭୁଜର ମୂଳ ତ୍ରିଭୁଜ ସହିତ କ'ଣ ସଦୃଶ ହେବେ, ତା ମାନେ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସଦୃଶ, ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି, ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି, ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି, ତ୍ରିଭୁଜ କ୍ୟୁ ଆର ସି ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି। ତାହେଲେ ଲେଖିଦେବ ପ୍ରମାଣରେ ଏକ ପ୍ରମାଣ। ଦେଖ ଆମେ ଆମେ ଫାର୍ଷ୍ଟ ପ୍ରମାଣ ଯେଟା ପ୍ରମାଣିତ କଲେ, କ'ଣ ପ୍ରମାଣିତ କଲେ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ସି କ୍ୟୁ ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ନା ନାହିଁ, ସେଟା ଲେଖିଦେବ। ଦେଖ ଲେଖିଦେବ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ସି କ୍ୟୁ ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର, ତା ମାନେ ଆମେ ଲେଖିପାରୁ ଯଦି ସର୍ବସମ ହେଲା, ତା ମାନେ ଆମେ ଜାଣିଛୁ ଯଦି ସର୍ବସମ ହେଲା ଗୋଟେ ତ୍ରିଭୁଜ ଯଦି ଆଉ ଗୋଟେ ତ୍ରିଭୁଜ ସହିତ ସର୍ବସମ ହେଲା ଆମେ କ'ଣ ଜାଣିଛେ ତା ମାନେ ସଦୃଶ ବି ହେବ। ଦେଖ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ସି କ୍ୟୁ ଆର ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ହବ ନା ନାହିଁ, ହବ ହେଲା। ତାପରେ ଦେଖ ଆମେ ଲକ୍ଷ୍ୟ କର ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ଏଇ ତ୍ରିଭୁଜଟାକୁ ଲକ୍ଷ୍ୟ କର, ଆଉ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି କୁ ଲକ୍ଷ୍ୟ କର ହେଲା। ଦେଖ ଏ ପି ଆର କ'ଣ, ଏ ପି ଆର କ'ଣ ଏଇ କ'ଣଟା ଆଉ ଏ ବି ସି କ'ଣ, ଏମାନେ କ'ଣ ହେବେ ସମାନ ହେବେ କି ନାହିଁ, ମାନେ କ'ଣ ପାଇଁ ନା ମାନେ ଅନୁରୂପ କ'ଣ, କାରଣ ତ୍ରିଭୁଜଟା କ'ଣ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସହିତ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି ସଦୃଶ ହେଇଛି ନା ନାହିଁ। ଦେଖ ତ୍ରିଭୁଜ ଆମେ ପ୍ରମାଣ କ'ଣ କରିବା ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି, ବୁଝିହେଲା। ତ ଦେଖ ଆମେ କିନ୍ତୁ ପାଇଗଲେ ଦେଖ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ କ୍ୟୁ ଆର ସି ପାଇଛି ନା ନାହିଁ, ତମେ ଦୁଇଟା ତମେ ପ୍ରତ୍ୟେକ ତ୍ରିଭୁଜ ସର୍ବସମ ପାଇଛି, ତାହେଲେ ପ୍ରତ୍ୟେକ ତ୍ରିଭୁଜ କ'ଣ ସଦୃଶ ହବ ନା ନାହିଁ। ଦେଖ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ଓ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି ଦ୍ୱୟ ମଧ୍ୟରେ ଏ ପି ଆର କ'ଣ ଏଇ କ'ଣଟା ଆଉ କ'ଣ ହେବ ଏ ବି ସି କ'ଣ, ଏମାନେ କ'ଣ ହେବେ ଅନୁରୂପ କ'ଣ ହେବେ ନା ନାହିଁ, ଅନୁରୂପ କ'ଣ ହେବେ ଏମ ଏ କ'ଣ। ଦେଖ ଏଇ ତ୍ରିଭୁଜଟା ଏ ପି ଆର ଆଉ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି ଭିତରେ ଲକ୍ଷ୍ୟ କର କ'ଣ ହେବ, ଇଏ ହେଉଛି କ'ଣ ପି କ୍ୟୁ ଆର ଆମେ ପ୍ରମାଣ କରିଛେ ପି କ୍ୟୁ ଆର ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସଦୃଶ କ'ଣ ତ୍ରିଭୁଜ ବି ପି କ୍ୟୁ ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର ସଦୃଶ ତ୍ରିଭୁଜ ସି କ୍ୟୁ ଆର ତ୍ରିଭୁଜ ପି କ୍ୟୁ ଆର, ବୁଝିହେଲା। ତାର ମାନେ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ଆଉ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି ରେ ଦ୍ୱୟ ମଧ୍ୟରେ ଏ ପି ଆର କ'ଣ ଏଇ କ'ଣଟା ଆଉ ଏ ବି ସି କ'ଣ ଏଇ କ'ଣଟା, ମାନେ ଅନୁରୂପ କ'ଣ ଆଉ ଏ କ'ଣ, ଦେଖ ସାଧାରଣ କ'ଣ ହେଲେ ନା ନାହିଁ, ସାଧାରଣ କ'ଣ ହେଲେ ଆଉ ଦେଖ ଏ ଆର ପି, ଏ ଆର ପି ହେଲା ଏଇ କ'ଣଟା ଆଉ ଏ ସି ବି କ'ଣ, ଏ ସି ବି କ'ଣ ଏମାନେ ବି ଅନୁରୂପ କ'ଣ ନା ନାହିଁ, ଅନୁରୂପ କ'ଣ ହବ। ଦେଖ ଏଇ ଏ ପି ବି ଏ ପି ଆର କ'ଣ ଏଇ କ'ଣଟା ଏଇ କ'ଣଟା କ'ଣ ହେଲା ଅନୁରୂପ କ'ଣ ହେଲା। ଯଦି ଦେଖ ତାମାନେ ଆମେ କ'ଣ ପାଇଛେ ସାମାନ୍ତରିତ ପାଇଛେ, ତାମାନେ ଦେଖ ଆମେ ଟିକେ ଆଗରୁ ପ୍ରମାଣିତ କରିଛେ ନା ପି ଆର ଟା ସମାନ୍ତର ବି ସି ସହିତ, ତାମାନେ ଦେଖ ସାମାନ୍ତର ଯଦି ହବ ଇଏ ଛେଦକ ନା ନାହିଁ, ଏ ବିଟା କ'ଣ ଛେଦକ ବା ଛେଦକ ଯଦି ହବ ଏଇ ସେ ଛେଦକ ହବ, ତାମାନେ ଏଇ କ'ଣଟା ଏଇ କ'ଣଟା ଅନୁରୂପ କ'ଣ, ଏଇ କ'ଣ ଏ କ'ଣ କ'ଣ ହେଲା ଅନୁରୂପ କ'ଣ। ଆଉ ଦେଖ ଏ ପି ଆର ଆଉ ଏ ବି ସି ରେ ସାଧାରଣ ଇଏ ସାଧାରଣ କ'ଣ ନା ନାହିଁ, ଏ କ'ଣଟା ସାଧାରଣ କ'ଣ ହବ, କ'ଣ ପାଇଁ ନା ଆମେ ଟିକେ ଆଗରୁ ପ୍ରମାଣ କରିଛେ ପି ଆର ଟା ସମାନ୍ତର ବି ସି ସହିତ ବା ପି ଆର ସମାନ୍ତର ବି କି, ବୁଝିହେଉଛି ନା ନାହିଁ। ଆଉ ଇଏ ହେଉଛି ଛେଦକ, ପୁଣି ଇଏ ଯଦି ଆମେ ପି ଆର ଆଉ ବି ସି ନେବା ଛେଦକ ଯଦି ଆମେ ଏ ସି ନେବା, ତା ମାନେ ଏ ଆର ପି କ'ଣ ଏଇ କ'ଣଟା ଆଉ ଏ ସି ବି କ'ଣଟା ଏ କ'ଣଟା କ'ଣ ହେବେ ଏଇ ଆର ସି ବି, ଏ ଆର ପି କ'ଣ ଏଇ କ'ଣଟା ଆଉ ଏ ସି ବି କ'ଣ ଏଇ କ'ଣଟା, ମାନେ ଅନୁରୂପ କ'ଣ ଇଏ ଇଏ କ'ଣ ହେଲା ଅନୁରୂପ କ'ଣ। ତ ଦେଖ ତାମାନେ ଦେଖ ଆମେ କରିଦେଲେ ସେଟା ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ତ୍ରିଭୁଜ ଏ ବି ସି ଦ୍ୱୟ ମଧ୍ୟରେ ଏ ପି ଆର କ'ଣ ଏ ବି ସି କ'ଣ ଅନୁରୂପ କ'ଣ, ଏ କ'ଣ ସାଧାରଣ କ'ଣ, ଏ ଆର ପି କ'ଣ ସମାନ ଏମ କ'ଣ ହେବ, ଏଟା ଏମ ହେଉଛି ଏ ସି ବି କ'ଣ ହେଲା, ଏମ ଏସ ବି ଏମ ଏସ ବି କ'ଣ ମାନେ କ'ଣ ଅନୁରୂପ କ'ଣ। ତାମାନେ ଦେଖ ତ୍ରିଭୁଜ ଏ ପି ଆର ସର୍ବସମ ତ୍ରିଭୁଜ ଏ ବି ସହିତ ହେବେ ନା ନାହିଁ, କ'ଣ ପାଇଁ ନା କକ ସଦୃଶ ଅନୁଯାୟୀ, ବା ତୁମେ ଦୁଇଟାରୁ ବି ଆମେ ପ୍ରମାଣ କରିବା ନା ଦୁଇଟା ଯଦି କ'ଣ ସମାନ ହେବ ତେବେ ତୃତୀୟ କ'ଣଟା ସତଃ ସର୍ବସମ ହେବ, କ'ଣ ପାଇଁ ଏଟା ଆମେ ପଢ଼ିଥିଲେ ଉପପାଦ୍ୟ ଫର ଅନୁସିଦ୍ଧାନ୍ତ ୱାନ୍ରେ।
তাপরে দেখো কক সদৃশ দুইটা কোণ যদি সমান হব অবশিষ্ট কোণটা বি সমান হব। আমি এটা উপাদ্য ফর অনুসিদ্ধান্ত ওয়ান পড়িলে তো দেখো দুইটা কোণ সমান হল তাহলে ইয়ে তৃতীয় কোণটা বি সর্বসম বা ইয়ে তো অনুরূপ কোণ হচ্ছে বি হল যদি নহলে বি ডাইরেক্ট লিখে দেব অবশিষ্ট কোণ হল। তাহলে দেখো ত্রিভুজ এ পি আর সর্বসম ত্রিভুজ এ বি সি কক সর্বসম তা অনুযায়ী তাহলে যদি সর্বসম হব তাহলে এমনি কোণ ত্রিভুজ এ পি আর সদৃশ ত্রিভুজ এ বি সি হব না নাই। যদি দেখো ত্রিভুজ এ পি আর টা সর্বসম হল কাজ ত্রিভুজ এ বি সি তো সর্বসম হল তো আমি লিখি পারবা ত্রিভুজ এ পি আর সদৃশ ত্রিভুজ এ বি সি লিখি পারবা না নাই লিখি পারবা কোন পাই যে সর্বসম হলে সদৃশ হব আমি জানিছে। দেখো যদি এ পি আর সদৃশ হলা ত্রিভুজ এ বি সি সহ তা মানে ত্রিভুজ বি পি কিউ ত্রিভুজ পি কিউ আর ত্রিভুজ কিউ আর সি বি সদৃশ হবে কোন পাই না আমি জানিছে ত্রিভুজ এ পি আর সদৃশ ত্রিভুজ বি পি কিউ সদৃশ ত্রিভুজ সি কিউ আর সদৃশ ত্রিভুজ পি কিউ আর। যদি গোটে হেলা এ পি আর যদি সদৃশ হলা ত্রিভুজ এ বি সি সহ তা মানে ত্রিভুজ বি পি কিউ বি সদৃশ হব ত্রিভুজ পি কিউ আর বি সদৃশ হব ত্রিভুজ সি কিউ আর বি গোটে সদৃশ হব এ বি সি সহ মূল ত্রিভুজ সহ বুঝি হল এটা হচ্ছে প্রমাণিত। দেখো সেটা লিখিছি ত্রিভুজ এ পি সদৃশ ত্রিভুজ এ বি সি তো ত্রিভুজ এ পি আর সদৃশ ত্রিভুজ বি পি কিউ সদৃশ ত্রিভুজ সি কিউ আর সদৃশ ত্রিভুজ পি কিউ আর সদৃশ ত্রিভুজ এ বি সি প্রমাণিত বুঝি হল। দেখো বিট থ্রি টা কোণ কইছি বিট আর তিনটা ছিল প্রমাণ দুইটা সরিগলা তিন নম্বরটা দেখো প্রমাণ কোণ কইছি না ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল সমান ত্রিভুজ বি পি কিউ র ক্ষেত্রফল সমান ত্রিভুজ সি কিউ আর ক্ষেত্রফল সমান ত্রিভুজ পি কিউ আর ক্ষেত্রফল সমান ওয়ান বাই ফোর ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল আমি এইটা বাহার করবো না নাই তো এই দেখো এটা কেমতি হব। দেখো আমি চিত্রটা কয়ে দেবো দেখো ত্রিভুজ এ বি সি আমার এটা ছিল কোণ এ বি র মধ্যে বিন্দু পি লা সেমি বি সি র মধ্যে কোণ লা কিউ লা এ সি র মধ্যে বিন্দু আর লা। দেখো আমি জানিছে কোণ ক্ষেত্রফল মানে আমি এটা প্রমেয় ওয়ান পয়েন্ট থ্রি টা পড়বো বুঝি গেলা। ওয়ান পয়েন্ট থ্রি কোণ লা না দুইটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত সেমানকর অনুরূপ বাহুমানকর দৈর্ঘ্যর বর্গানুপাত সহ সমান তা মানে দেখো ত্রিভুজ এ পি আর সদৃশ ত্রিভুজ এ বি সি পূর্বরু প্রমাণ করলে প্রত্যেক ত্রিভুজ মূল ত্রিভুজ সহ সদৃশ হল তো লিখি দেব ত্রিভুজ এ পি আর সদৃশ ত্রিভুজ এ বি সি পূর্বরু প্রমাণিত তা মানে লিখি পারবা ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল বিভক্ত ত্রিভুজ এ পি আর র ক্ষেত্রফল ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল বিভক্ত ত্রিভুজ এ পি আর র ক্ষেত্রফল সমান আমি লিখি পারবা এ বি স্কোয়ার বা এ পি স্কোয়ার লিখি পারবা না নাই। দেখো ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল আমি কোণ এ বি স্কোয়ার ত্রিভুজ এ পি আর র ক্ষেত্রফল এ পি স্কোয়ার বুঝি হচ্ছে না নাই। দেখো ত্রিভুজ এ বি সি লক্ষ্য কর নহলে ত্রিভুজ এ বি সি এটা সিঙ্গিল করেছি দেখো ত্রিভুজ এ বি সি ত্রিভুজ এ পি আর তো এ বি স্কোয়ার আমি প্রমেয় ওয়ান পয়েন্ট থ্রি রে কোণ লা না প্রত্যেক ত্রিভুজর প্রমেয় ওয়ান থ্রি দুইটি সদৃশ ত্রিভুজর ক্ষেত্রফল অনুপাত সেমানকর অনুরূপ বাহুমানকর দৈর্ঘ্যর বর্গানুপাত সহ সমান তার মানে দেখো এ বি স্কোয়ার বাই বিভক্ত এ পি স্কোয়ার এ বি সি স্কোয়ার বিভক্ত পি আর স্কোয়ার এ সি স্কোয়ার বিভক্ত এ আর স্কোয়ার আমি জানিছি। তাহলে দেখো তাহলে ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল বিভক্ত ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল সমান এ বি স্কোয়ার বাই এ পি স্কোয়ার এ বি সি এ বি সি আউ এ পি আর তো এ বি র এ বি র এ বি এ বি ত্রিভুজ এ বি সি র এ বি র স্কোয়ার গোটে বাহু ত্রিভুজ এ পি আর র এ পি স্কোয়ার গোটে বাহু তো দেখো আমি লিখি পারবা এটাকে ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল বিভক্ত ত্রিভুজ পি আর এ পি আর ক্ষেত্রফল ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল সমান কোণ হব স্কোয়ার যেটা মুঁ ব্রেকেট দেখি করবি এ বি বাই এ পি র হোল স্কোয়ার করি হব না নাই করি হব তো দেখো ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল বিভক্ত ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল সমান দেখো এ বি এ বি বিভক্ত এ পি টাকে দেখো এ পি টাকে লক্ষ্য কর এই চিত্রটাকে লক্ষ্য কর এটা এ পি এ পি গুটা এইটা তো এ বি রিয়ে অধানা নাই হাফ এ বি লেখি হব না নাই এ পি টাকে লেখি হব না নাই কুহ লেখি হব কি পাই না এ বি টা হচ্ছে মধ্যবিন্দু এ পি টা কোণ এ বি র মধ্যবিন্দু তো মু দেখো এ বি এইটাকে মু এপি টাকে মু কোণ করবি না হাফ এবি করিদেবি কি পাই না হাফ এবি এবি রই অধা না নাই তো দেখো ত্রিভুজ এ পি সি র ক্ষেত্রফল ত্রিভুজ পি এ পি আর ক্ষেত্রফল সমান এবি বাই হাফ এবি র হোল স্কোয়ার তো এবি এবি কটিগলে এটা হাফ রইলা তো দেখো ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল বিভক্ত ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল সমান দেখো এটা কেতে অছি টু এ যদি উপরকু পড়ব কোণ হব এ ওয়ান বাই ওয়ান বাই টু তার মানে এ টুটা উপরকু পড়লে কোণ টু বাই ওয়ান টু র টু বাই ওয়ান র হোল স্কোয়ার টু বাই ওয়ান মানে কেতে টু তো দেখো ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল বিভক্ত ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল সমান টু র হোল স্কোয়ার তো দেখো ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল বিভক্ত ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল সমান টু র হোল স্কোয়ার কেতে টু র স্কোয়ার ফোর ফোর লিখি দেব পুণি এটাকে তলে কেতে অছি এক অছি এটাকে বজ্র গুণন করে দেবা ফোর গুণন ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল ওয়ান গুণন ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল ফোর গুণন ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল হেলা সমান কোণ হব ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল তো দেখো যদি ইয়ে গুণন দিলা পটে আসলে কোণ হব হরণ হয়েযিব দেখো ত্রিভুজ এ পি আর ক্ষেত্রফল সমান ইয়ে গুণন হয়েছে পটে আসলে কোণ হেলা হরণ হয়েগেলা ওয়ান বাই ফোর ইন্টু ইয়ে হরণ ইয়ে গুণন দিলা এটা হরণ হয়েযিব ওয়ান বাই ফোর হব না ওয়ান বাই ফোর ইন্টু ত্রিভুজ এ বি সি র ক্ষেত্রফল প্রমাণিত
বুঝিছি দেখ 12 নম্বর কোশ্চেনটা কোন কইছি চিত্ররে ত্রিভুজ এবিসি র এবিসি কোণক সমকোণ পিকিউআরএস কো আয়তিত্র হেলে প্রমাণ কর যে ত্রিভুজ এপিএ সদৃশ ত্রিভুজ কিউসিআর সদৃশ ত্রিভুজ পিকিউবি সদৃশ ত্রিভুজ এসিবি তো দেখ আমি ত্রিভুজ এবিসি রে এবিসি কোণ কোণ কোণছি সমকোণ দেইছি আউ কোণ দেইছি না পিকিউআরএস এইটা লক্ষ্য কর পিকিউআরএস গোটে আয়তিত্র কইছি হেলা তো তোরে দিয়েছি এত কি কথা তো আমি প্রমাণ কোণ করবা না ত্রিভুজ এপিএস ত্রিভুজ কিউসিআর সদৃশ ত্রিভুজ এপিএস সদৃশ ত্রিভুজ কিউসিআর সদৃশ ত্রিভুজ কোণ না পিকিউবি সদৃশ ত্রিভুজ এসিবি বুঝিগলা এসিবি ত্রিভুজ এপিএস সদৃশ ত্রিভুজ কিউআরসি সদৃশ ত্রিভুজ পিকিউবি সদৃশ ত্রিভুজ এবিসি বা এসিবি হেলা বুঝিগলা তো তোরে লিখি দেব এ ত্রিভুজ এবিসি র এবিসি এবিসি কোণ এক সমকোণ দুটরে দিয়া হইছি আৰু কোণ দিয়া হইছি না পি কিউ আর এস এক আয়ত চিত্র দেখো প্রামাণ্যরে আমি কোণ লেখবা না ত্রিভুজ এ পি এ সদৃশ ত্রিভুজ কিউ আর সি সদৃশ ত্রিভুজ পি কিউ বি সদৃশ ত্রিভুজ এ সি বি বুঝি গেল এটা প্রামাণ্য লেখবা প্রমাণ দেখো ত্রিভুজ এ পি এস লক্ষ্য কর ত্রিভুজ এ পি এস আউ আমি নেবা এ সি বি এ সি বি এ পি এস ছোটটা আউ এ সি বি পুরা বড়টা হ্যাঁ মধ্যে দেখো এ কোণ সাধারণ কোণ হব না সাধারণ কোণ এ এস পি এ এস পি এই কোণটা আউ এ বি সি হেলা এই দেখো আয়ত চিত্র মানে কোণ আয় চিত্রর প্রত্যেক কোণ 90 ডিগ্রি হেলা সমকোণ তো দেখো ইয়ে আয় চিত্র মানে ইয়ে বি 90 ডিগ্রি হব এ বি 90 ডিগ্রি হব এ বি 90 ইয়ে বি 90 হেলা তার মানে যদি এ এস পি কোণ যাহা এ বি সি কোণ তাহা না কারণ এ বি সি কোণ প্রথম দিয়েছি কেতে 90 ডিগ্রি তো দেখো আমি লিখি পারবা এ কোণ সাধারণ কোণ এম এ এস পি কোণ সমান এম এ বি সি কোণ তারপরে আমি কোণ লিখি পারবা এ পি এস কোণ এই কোণটা সাঙ্গে এ সি বি কোণ অবশিষ্ট কোণ মানে হেলা তার মানে এ পি এস কোণ দেখো এ পি এস কোণ দেখো চিত্রটাকে লক্ষ্য কর এ পি এস কোণ আউ কোণ হব এ সি বি কোণ মানে অবশিষ্ট কোণ তার মানে আমরা কক অনুযায়ী মানে সর্বশেষ কক সদৃশ অনুযায়ী মানে কোণ হবে সদৃশ হয়ে যাবে তো দেখো ত্রিভুজ এ পি এস লিখি দেব সেটা অবশিষ্ট কোণ তার মানে ত্রিভুজ এ পি এস সর্বসম ত্রিভুজ এ সি বি কোণ পাই না কো কো সর্বসমতা অনুযায়ী এটাকে সমীকরণ ওয়ান করে দেব যদি এমনি সর্বসম হবে তার মানে দুইটা ত্রিভুজ কোণ হবে সদৃশ হবে ত্রিভুজ এ পি এস সদৃশ ত্রিভুজ এ সি বি বুঝি হলা ত্রিভুজ এ পি এস সদৃশ ত্রিভুজ এ সি বি তো লক্ষ্য কর ত্রিভুজ কিউ সি আর হেলা এই ত্রিভুজটা কিউ সি আর আউ ত্রিভুজ এ সি বি মধ্যে এটা সরিগলা পর ছোট ত্রিভুজ এই ছোট ত্রিভুজ সহ আমি করবা এ সি বি ত্রিভুজ সি কোণ কোণ হব সাধারণ কোণ হব না নাই কিউ আর সি কোণ এ বি 90 ডিগ্রি তো এ বি সি কোণ বি কেতে হব 90 ডিগ্রি না নাই তাহলে অবশিষ্ট কোণটা বি সমান হব অবশিষ্ট কোণ কোটা রইলা অবশিষ্ট রইলা দেখো এ বি সি বি এ সি কোণ সহ সমান হব কি সি কিউ আর মানে আর কিউ সি এই কোণটা এই কোণটা সমান হবে অবশিষ্ট কোণ তো দেখো ত্রিভুজ ত্রিভুজ কিউ সি আর ও ত্রিভুজ এ সি বি মধ্যে সি কোণ হচ্ছে কোণ সাধারণ কোণ কিউ আর সি কোণ সমান এম এম কিউ আর সি কোণ সমান এম এ বি সি কোণ কিউ আর সি কোণ কোণ লেখে প্রত্যেক সমকোণ লিখি দেব টিকে প্রত্যেক সমকোণ বুঝিগলা সেমতি ফার্স্টটা বি লিখি দেব প্রত্যেক সমকোণটা মু লিখিনি তুমি টিকে লিখি দেব এটি প্রত্যেক সমকোণ 90 ডিগ্রি হেলা আজ তোর কোণ প্রত্যেক কোণ 90 ডিগ্রি হেলা তো এসি এ এ বি সি তো দিয়েছি এ বি সি তো প্রথম দিয়েছি সমকোণ তার মানে আউ আয় চিত্র দিয়েছি আয় চিত্র মানে প্রত্যেক কোণ সমকোণ হেলা তো দেখো কিউ আর সি সমান এম এ বি সি কোণ প্রত্যেক সমকোণ তার মানে অবশিষ্ট কোণ কোণ রইলা চিত্রটাকে লক্ষ্য কর অবশিষ্ট কোণ রইলা সি কিউ আর আর অবশিষ্ট কোণ রইলা বি এ সি কোণ এমানে সমান হবে দেখো দুইটা সমান হলে আমি উপপাদ্য ফোর র অনুসিদ্ধান্ত ওয়ান রে কোণ পড়িছিল যে দুইটা কোণ সমান হব গোটে ত্রিভুজর অন্য গোটে ত্রিভুজ অনুরূপ সেই কোণ গুড়া দুইটা কোণ সমান থিব তবে অবশিষ্ট কোণটা স্বতঃ সর্বসম হব হেলা তো দেখো তার মানে কিউ সি আর ত্রিভুজ এসি মধ্যে এম সি কোণ সাধারণ কোণ কিউ আর সি কোণ সমান এম এ বি সি কোণ প্রত্যেক সমকোণ তার মানে ত্রিভুজ কিউ সি আর সদৃশ ত্রিভুজ এসি বি হব না নাই কক কষ সদৃশ অনুযায়ী এটাকে সমীকরণ টু দিয়ে দেখো তারপরে তারপরে দেখো ত্রিভুজ এসি বি ত্রিভুজ দেখো লক্ষ্য কর ত্রিভুজ এসি বি ত্রিভুজ এসি বি কোটা এইটা ত্রিভুজ এসি বি আউ ত্রিভুজ পি কিউ বি এই ত্রিভুজটা এই ত্রিভুজটা ত্রিভুজ এসিবি আউ ত্রিভুজ থরে আমি এটা সহ করলে পুরা ত্রিভুজ সহ পুরা ত্রিভুজ মূল ত্রিভুজ সহ এবিসি সহ তারপরে দেখো কিউ আর সি সহ করলে আমি ত্রিভুজ এবিসি এবে আমি করবা ত্রিভুজ পি কিউ বি সহ করবা ত্রিভুজ এসিবি লক্ষ্য কর বি কোণটা কোণ হবো সাধারণ কোণ হবো না নাই কোণ হ্যাঁ তারপরে এসিবি কোণ এসিবি কোণ সমান পি কিউ বি পি পি কিউ বি এসিবি কোণ সহ পি কিউ বি কোণ হেলা এমানে কোণ হবে অনুরূপ কোণ হবে বুঝিগলা তার মানে কোণ দুইটা কোণ সমান হলে মানে কক সদৃশ অনুযায়ী সর্বসম হবে বা সদৃশ হবে তো দেখো
ত্রিভুজ এসিবি ও ত্রিভুজ পিকিউবি মধ্যে এম বি কোণ হচ্ছে সাধারণ কোণ, এম এসিবি কোণ সমান এম পিকিউবি কোণ মানে অনুরূপ কোণ। তার মানে ত্রিভুজ এসিবি সদৃশ ত্রিভুজ পিকিউবি কোণ পাই না মানে কোকো সাদৃশ্য অনুযায়ী এমানে সদৃশ হবে বাস হেলা এটা সমীকরণ থ্রি দিয়ে দেব। আমি পড়িলে উপপাদ্য ফোর অনুসিদ্ধান্ত ওয়ান কোকো সদৃশ মানে গোটে ত্রিভুজের দুইটা কোণ অন্য গোটে ত্রিভুজ অনুরূপ দুই কোণ সহ যদি সর্বসম হব তবে তৃতীয় কোণটা সতহ সর্বসম হব হেলা। তো দেখো সমীকরণ ওয়ান টু থ্রি, সমীকরণ ওয়ান কোণ ছিল ত্রিভুজ এপিএ সদৃশ সর্বসম ত্রিভুজ এসিবি বা সদৃশ। দেখো এটা আমি সমীকরণ ওয়ান টা এইটা লিখে দেব সদৃশটা করে দেব সমীকরণ ওয়ান করে দেব। সমীকরণ ওয়ান আমি কোণ পাই ত্রিভুজ এপিএ সদৃশ ত্রিভুজ এসিবি, সমীকরণ টু রে কোণ পাইলে ত্রিভুজ কিউসিআর সদৃশ ত্রিভুজ এসিবি, সমীকরণ থ্রি রে আমি কোণ পাইলে দেখো সমীকরণ থ্রি পাইলে ত্রিভুজ এসিবি সদৃশ ত্রিভুজ পিকিউবি বুঝলা সমীকরণ থ্রি রে পাইলে। তো দেখো সমীকরণ ওয়ান টু থ্রি রু আমি কোণ পাইবা তার মানে ত্রিভুজ এপিএ সদৃশ ত্রিভুজ কিউসিআর সদৃশ ত্রিভুজ পিকিউবি সদৃশ ত্রিভুজ এসিবি প্রমাণিত বুঝিগলা। দেখ নম্বর থার্টিনটা কোণ কী এ বি সি ডি ট্রাফিজিয়মে এডি সমান্তর বিসি এ বি ডি কোণ সর্বসম ডিসি বি কোণ হলে প্রমাণ কর যে বিডি স্কোয়ার সমান এডি ইন্টু বিসি হেলা। দেখো এটা গোটে এবিসিডি ট্রাফিজিয়মটা বুঝিগলা, এবিসি ট্রাফিজিয়মর কোণ দিয়েছি না এডিটা সমান্তর কাহা সহ না বিসি সহ সমান্তর আউ এ বিডি কোণ মানে এই কোণটা এ বিডি কোণ সহ দিয়েছি ডিসিবি কোণ ডিসিবি কোণ মানে কোণ দিয়েছি সর্বসম দিয়েছি। আমি প্রমাণ করবা কোণ না এই বিডিটা কর্ণটা যেটা বিডি স্কোয়ার সমান এডি ইন্টু বিসি বুঝিগলা। তো দত্ত লিখি দেব দেখো এ বিসিডি ট্রাফিজিয়মে এডি সমান্তর বিসি এ বিডি কোণ সর্বসম ডিসিবি কোণ, প্রামাণ্যরে লিখিদেব বিডি স্কোয়ার সমান এডি ইন্টু বিসি। দেখো প্রমাণ লিখব ত্রিভুজ এ বিডি আউ ত্রিভুজ ডিসিবি মধ্যে এ বিডি কোণ সমান কি হব ডিসিবি কোণ এটা আমি দত্তরে দিয়া হয়েছে না। দেখো এ বিডি কোণ সর্বসম ডিসিবি তার মানে কোণ এ বিডি কোণ যাহা ডিসিবি কোণ তাহা না নাই তো লিখিদেব সেটা এম এ বিডি কোণ সমান এম ডিসিবি কোণ দত্ত। তারপরে দেখো এম এ ডিবি কোণ এ ডিবি কোণ এই কোণটা হেলা আউ কোণ কোটা না ডিবিসি কোণ ডিবিসি কোণ এইটা কি মানে একান্তর কোণ হবে না। দেখো ইয়ে ইয়ে সমান্তর বুঝিলা ইয়ে হচ্ছে ছেদক তা মানে ডিবিসি কোণ ডিবিসি। আমি প্রথম কোণ পাইলে এ আমার দত্তরে দিয়া হয়েছি কোণ এ বিডি কোণ সহ ডিসিবি কোণ হেলা এটা দত্তরে দিয়া হয়েছি হেলা। তো এখন যেহেতু দেখো এডি সমান্তর বিসি দত্তরে দিয়েছি ট্রাফিজিয়াম তার মানে কোণ এডি সমান্তর বিসি হেলা দত্তরে দিয়া হয়েছি তার মানে দেখো এ ডিবি কোণ এই কোণটা এ ডিবি কোণ সমান কোণ হব ডিবিসি কোণ এই কোণটা হব না নাই সমান কি পাইঁ দেখো এডিটা সমান্তর বিসি হেলা এডি সমান্তর কি এবিসি আর ছেদক কি ছেদক হচ্ছে বিডি তার মানে এ ডিবি কোণ সমান ডিবিসি কোণ মানে হচ্ছে একান্তর কোণ বুঝিগলা। তো দেখো লিখিদেব সেটা ত্রিভুজ দেখো এম এবিডি কোণ সমান এম ডিসিবি কোণ দত্ত এম এডিবি কোণ সমান এম ডিবিসি কোণ একান্তর কোণ তার মানে কোণ ত্রিভুজ এবিডি সদৃশ ত্রিভুজ ডিসিবি কোণ পাই না কোক কোক সদৃশ অনুযায়ী এটা আমার লা কোণ না এটা আমার উপপাদ্য ফোর অনুসিদ্ধান্ত ওয়ান রে লা কোক কোক সদৃশ হেলা। তার মানে দেখো যদি ত্রিভুজ এবিডি দেখো এটা চিত্রটাকে অথরে মুঁ সেপারেট করেছি দেখো হেলা এবিডি এইটাকে দেখো ত্রিভুজ এবিডি আউ ত্রিভুজ ডিসিবি এবিডি আউ ডিসিবি ডিসিবি এমানে কোণ হলে এমানে সদৃশ হলে এবিডি আউ ডিসিবি। তো দেখো সেপারেট করে দেলি এ বিডি আউ ডিসিবি যদি এমানে সমান হলে তবে আমি লিখিপারব না বা এঠু বি চাইলে তুমি দেখিকি লিখিপারব দেখো এ বিডি আউ ডিসিবি দেখো ফার্স্ট কোণ এবি বাই ডিসি হব সেকেন্ডে কোণ হব বিডি বাই সিবি হব তারপরে দেখো থার্ডে কোণ হব এই দুইটাকে নেব সেকেন্ডটাকে ছাড়ি দেব এডি বাই ডিবি হব না নাই ডিবি হব মানে কোণ না অনুরূপ বা আউ সমানুপাতি বুঝিগলা। এটা হচ্ছে আমার উপপাদ্য ফর অনুসিদ্ধান্ত টু বুঝিগলা। তো দেখো ত্রিভুজ তুমি এমনি চিত্র করিপার ত্রিভুজ এবিডি ত্রিভুজ ডিসিবি দেখো এবি বাই ডিসি বিডি বাই সিবি এডি বাই ডিবি মানে মানে অনুরূপ বাহু অনুরূপ বাহু গুড়া কোণ যদি সদৃশ হবে দুইটা ত্রিভুজ তবে অনুরূপ বাহু গুড়াক সমানুপাতি হবে আমি এটা উপপাদ্য ফোর অনুসিদ্ধান্ত টু রে পড়িছে। তো দেখো এমনি চিত্র করিপার এবি বাই ডিসি বিডি বাই সিবি এডি বাই ডিবি নহলে দেখো ট্রিক অছি টিকে এটা মনে রখব হেলা দেখো চিত্র করা দরকার নেই দেখো ত্রিভুজ এবিডি সদৃশ ত্রিভুজ ডিসি মানে তুমি কোণ লেখব ফার্স্ট লেখব এবি ফার্স্ট দুইটাকে নেব এবি বাই ডিসি করে দেব হেলা। তারপরে আমি লিখিপারবা কোণ বিডি সেকেন্ড থার্ড নেব বিডি বাই সিবি বুঝিগলা। তারপরে লেখি হব কোণ মঝিটাকে নেবনি এডি বাই ডিবি বুঝিগলা এটা হচ্ছে এডি দেখো এডি বাই ডিবি এ হচ্ছে জানিপারব হেলা। ত
তো এইটা ঠিক আছে, চিত্র করি পারো কিংবা এমনি ডাইরেক্ট বি করি পারবো নিজে। এমনি ডাইরেক্ট করা সবটু ভালো, কারণ চিত্র করলে টাইম বি ওয়েস্ট হবো। তো তুমি ডাইরেক্ট লিখতে পারবো কোন এ ডি বাই, আমি অনুরূপ বা গুড়াক সমানুপাতি, তার মানে আমি লিখতে পারবো এ ডি বাই এ বি বাই ডি সি সমান বি ডি বাই সি বি সমান এ ডি বাই ডি বি, বুঝি না? তো মু ফার্স্ট টাকু নেবিনি, কারণ আমার দেখো দিয়াইছি কোন বিডি স্কোয়ার, যেহেতু দিয়াইছি বিডি স্কোয়ার মানে কোন, মু যেহেতু সেকেন্ড আর থার্ড টাকু নেবি, হেলা মানে বিডি বাই সিবি নেবি, বিডি বাই সিবি সমান এডি বাই কোন নেবি ডিবি, এই সেকেন্ড টা বনে। আমি আউতর কই দেখো, এ বি বাই ডিসি সমান বিডি বাই সিবি সমান এডি বাই ডিবি, বুঝি হচ্ছে? তো দেখো, তো আমি যেহেতু বিডি স্কোয়ার আছে, তো আমি ফার্স্ট টা নেবি এ বি বাই ডিসি, নিলে আমার কিছু লাভ হব না, তো মু কোন নেবি না বিডি সমান বিডি বাই সিবি সমান এডি বাই ডিবি বা বিডি। তো দেখো বিডি বাই সিবি সমান এডি বাই ডিবি, ডিবিটা কু সজাইকে লিখি দিলি বিডি, মানে অনুরূপ বাহু সমানুপাতি, তার মানে দেখো এটা গুণন করে দেবা, দেখো বিডি গুণন বিডি কেতে বিডি স্কোয়ার, জানিপারল? সেপাই মু বিডি বাই কোন নেইতিলি সিবি, আর গোটে নেইতিলি এডি বাই ডিবি নেইতিলি, হলে বিডি বিডি আসিযিব, হলে বিডি স্কোয়ার আসিযিব, কারণ আমার প্রমাণে কোন ছিল বিডি স্কোয়ার ছিল, তেমন মু বিডি সেকেন্ড আউট ফার্স্ট টাকু চুজ করলি নি, হেলা এ বি বাই ডিসি টাকু চুজ করলি না, কোন পাই চুজ করলি না বুঝিপারল না? যেহেতু আমার বিডি স্কোয়ার অছি, এ বিডি স্কোয়ার সমান এডি ইনটু বিসি, তেমন মু বিডি বিডিটা বিডি বিডি সেকেন্ডটা বিডি বাই ডি বিডি বাই সিবি নেলি, আউ এডি বাই নেলি কোন ডিবি নেলি, হেলা বুঝিপারল? বা চিত্র মাধ্যমে করি পারবো যেটা তোমাকে সুবিধা লাগবে। তো দেখো বিডি গুণন বিডি কেতে বিডি স্কোয়ার ইন্টু কোণ হব সিবি ইন্টু এডি কোণ হব এডি ইন্টু সিবি, বিডি স্কোয়ার ইন্টু বিডি স্কোয়ার সমান এডি ইন্টু সিবি। তো দেখো বিডি স্কোয়ার সজাইকে লিখে দেবা, যেহেতু বিডি স্কোয়ার সমান এডি ইন্টু বিসি হচ্ছে, বিডি স্কোয়ার সমান কোণ হচ্ছে এডি ইন্টু বিসি হচ্ছে। তো দেখো এখন সজাইকে লিখে দিলে এটা এডি ইন্টু সিবি দিলা, এটা সজাই দিলি বিডি স্কোয়ার সমান এডি ইন্টু সিবি, এটা সজাই দিলি বিসি, বুঝি হলা প্রমাণিত? তোমার সরিগেলা 11 নম্বর 13 নম্বর, আশা করছি পিলামানে ভিডিওকে ভালসে বুঝিপারিথিব। নেক্সট ভিডিওরে আমি 14 নম্বর আলোচনা করিবা, পিলামানে ভিডিওটাকু লাইক কমেন্ট সবসক্রাইব এবং শেয়ার করিব, তারপরে বেল আইকনটাকু দবাই দেব, যাহাফলরে কি মোর ভিডিও আসুক তোমার পাখু নোটিফিকেসন পড়াইব। থ্যাংক ইউ।